হ্যালো গাইস, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও, নতুন কিছু টয় নিয়ে তোমাদের সামনে। ঠিক আছে, তো আজকে সেই টয়গুলোকে ইন্ট্রোডিউস করব তোমাদের সাথে এবং বলবো এগুলো কি কি টয়। ঠিক আছে, তো চলো আর দেরি না করে শুরু করা যাক আমাদের নেক্সট ভিডিও। কি কি টয় আছে দেখি। ওয়াও, প্রথমেই দেখো একটা অ্যাম্বাসাডার পেয়েছি। খুব সুন্দর একটা অ্যাম্বাসাডার, ইন্ডিয়ান অ্যাম্বাসাডার। দেখেছো, খুব সুন্দর একটা ইন্ডিয়ান অ্যাম্বাসাডার পেয়েছি, ব্ল্যাক অ্যান্ড ইয়েলো। ওয়াও, চলো নেক্সট কি আছে। নেক্সট আছে একটা ড্রোন কার, 4 ব্লেড ড্রোন কার। এই দেখো 4 ব্লেড ড্রোন কার। ওয়াও, ভেরি নাইস কার এটা। ওয়াও গাইস, ভেরি নাইস কার। ঠিক আছে, ড্রোন কার। নেক্সট আছে আমাদের একটা অটোরিকশা। এই দেখো ইন্ডিয়ান অটোরিকশা, ইন্ডিয়ান একটা অটোরিকশা। কত সুন্দর একটা ইন্ডিয়ান অটোরিকশা, দেখেছো কত সুন্দর একটা গ্রিন অ্যান্ড ইয়েলো কালারের ইন্ডিয়ান অটোরিকশা। ওয়াও, নেক্সট কি আছে। নেক্সট আছে একটা বাস। ওয়াও গাইস, এই দেখো বাস, একটা ফানি বাস। দেখেছো কত সুন্দর একটা ফানি বাস। ওয়াও, নেক্সট কি আছে। নেক্সট আছে একটা ট্র্যাক্টর, মিনি ট্র্যাক্টর। ওয়াও, ইয়েলো অ্যান্ড গ্রিন কালারের মিনি ট্র্যাক্টর। গাইস দেখো খুব সুন্দর একটা ট্র্যাক্টর পেয়েছি। ঠিক আছে, চলো নেক্সট আছে একটা জেসিপি। ওয়াও, এই দেখো নেক্সট জেসিপি, একটা অরেঞ্জ কালারের একটা জেসিপি। খুব সুন্দর একটা জেসিপি পেয়েছি, দেখছো দারুণ। চলো নেক্সট আছে একটা ইন্ডিয়ান অয়েল ট্যাঙ্কার, গ্রিন কালারের ইন্ডিয়ান অয়েল ট্যাঙ্কার। ওয়াও গাইস, খুব সুন্দর টয়টা, দেখো ভেরি নাইস টয়, দারুণ লাগছে টয়টা। ওয়াও, নেক্সট কি আছে। নেক্সট আছে পুলিশ কার। গাইস এই দেখো একটা হোয়াইট কালারের পুলিশ কার। ওয়াও, খুব সুন্দর একটা পুলিশ কার, দেখেছো খুব সুন্দর একটা পুলিশ কার। ওয়াও গাইস, ভেরি নাইস। নেক্সট আছে একটা বুলেট ট্রেন, হোয়াইট অ্যান্ড রেড কালারের বুলেট ট্রেন। দেখো গাইস একটা বুলেট ট্রেন। ওয়াও, একটা বুলেট ট্রেন পেয়েছি, খুব সুন্দর একটা বুলেট ট্রেন। দেখেছো খুব সুন্দর একটা বুলেট ট্রেন। নেক্সট কি আছে। নেক্সট আছে একটা অ্যারোপ্লেন, ছোট একটা অ্যারোপ্লেন, একটা মিনি অ্যারোপ্লেন। দেখেছো ওয়াও গাইস, একটা মিনি অ্যারোপ্লেন, খুব সুন্দর একটা মিনি অ্যারোপ্লেন। দেখেছো ওয়াও। চলো নেক্সট একটা সাইকেল, রেড কালারের একটা সাইকেল। ওয়াও গাইস দেখো একটা রেড কালারের সাইকেল, কি সুন্দর লাগছে সাইকেলটা, সামনে বাকেট। ওয়াও, খুব সুন্দর একটা সাইকেল। নেক্সট অ্যান্ড লাস্ট ওয়ান একটা জিপ, ইয়েলো কালারের একটা জিপ। ওয়াও গাইস দেখো একটা জিপ, কত সুন্দর একটা ইয়েলো কালারের জিপ। থ্যাংক ইউ গাইস, ভিডিওটা ওয়াচ করার জন্য সাবস্ক্রাইব করো প্লিজ।